তো এই হচ্ছে সেই কম্বাইন্ড হারভেস্টার, যে যন্ত্রের সাহায্যে মাঠের ধান কি সুন্দর পাখে উঠছে। হ্যাঁ, একটি মেশিন 100 শ্রমের মজুরির সমান। তো এই শ্রমটা ক্যালকুলেশন করে অর্থ কিন্তু অনেক বেশি হয়। অর্থাৎ একটা মেশিন যদি একটা দিনে 100 শ্রমিকের কাজ করে, 100 শ্রমিক যদি 700 টাকা করেও পায়, তাহলে কিন্তু 70,000। আচ্ছা, 45,000 বিয়োগ হলো 20,000, 25,000 তাহলে ওনার 25,000 টাকা লাভ। 25,000 টাকা লাভ। এখানে শুধু এই টাকা লাভের বিষয় না, বিষয় এই যে মেঘ আকাশে যে কোনো সময় বৃষ্টি নামবে, তার শুকনো ধান, সে যে আজকে একদিনের ভিতর 9 বিঘা এর ভিতরে একটা সমস্যা আছে, আমি লেবার দিয়ে ধান কাটলে ওই ধানগুলো বাসায় নিয়ে যে শুকায়ে পরে আবার উড়াতে হইতো, আর এইখানে উড়াতে প্রয়োজন নেই, একবারে বাজার যাও চিটামুক্ত। ওখানে একটা লেবার খরচ, এই জায়গাও কিন্তু লেবার খরচ। এই যন্ত্র আমাদের সময়কে বাঁচিয়েছে। ঠিক আছে, কি সুন্দর পাখি। একটা চমৎকার মেশিন, যে মেশিনের সাহায্যে একদম মাঠ থেকে ধান কেটে মাড়াই হয়ে যাবে এবং সেটা হচ্ছে ট্যাঙ্কে জমা হবে। আর যে বিচিলি যেটা আছে, কৃষক কিন্তু এখন বিচিলিও অনেক দামে বিক্রি করছে। বিচিলিটা কি চমৎকারভাবে পিছন দিকে সারিবদ্ধভাবে পড়ে যাচ্ছে, যেটা কিন্তু একদিন পরেই কৃষক হচ্ছে একদম শুকনা বিচালি ঘরে তুলতে পারবে। তো আমাদের বাংলাদেশের কৃষি যান্ত্রিকীকরণের ক্ষেত্রে সরকার যেভাবে কাজ করছে, তারই একটা বড় উদ্যোগ হচ্ছে একটা কৃষি যান্ত্রিকীকরণের একটা প্রকল্প, যে প্রকল্পের নাম সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও কৃষি মন্ত্রণালয়ের অধীনে এই প্রকল্পটা সারা বাংলাদেশে এই যে বিভিন্ন রকমের কৃষি যন্ত্রপাতি বিতরণ করছে, সেই কাজটাই করছে আমাদের এই প্রকল্প। আমরা আমাদের মাঝে পেয়েছি এই প্রকল্পের সম্মানিত প্রকল্প পরিচালক, আমার শ্রদ্ধেয় স্যার, আমার অত্যন্ত পছন্দের মানুষ তারেক মাহমুদুল ইসলাম স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার চুয়াডাঙ্গাতে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চুয়াডাঙ্গা জেলার সুযোগ্য উপপরিচালক জনাব বিভাস চন্দ্র সাহা স্যার, এবং উপস্থিত আছেন এই অঞ্চলে 9 মাইল না, এটা 9 মাইলের হচ্ছে কৃষক ভাইয়েরা, আমাদের বসে কৃষক স্যার। আর 2জন আছেন, আপনি একটু সামনে চলে আসেন। 2জন তরুণ কৃষি উদ্যোক্তা, আমরা যাদেরকে বলি হচ্ছে নেক্সট জেনারেশন ফার্মার। ঠিক আছে, মানে যাদের হাত ধরে আসলে কৃষি এগিয়ে যাবে। 2জন উদ্যোক্তা, আসলে আপনাদেরই মেশিনটা নাকি? হ্যাঁ, আপনাদের মেশিন এখানে কৃষকের মাঠে হচ্ছে ধান কাটার জন্য আসছেন নাকি? উভয়ই লাভবান হচ্ছে, কৃষকের ধানটা দ্রুত কাটা হয়ে যাচ্ছে, তারাও একটা অর্থ এখান থেকে হচ্ছে পাচ্ছেন। ঠিক যেই কাজটাই হচ্ছে আমরা আসলে করতে চেয়েছিলাম। তো আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারকে, আমাদের প্রকল্প পরিচালক স্যারের কাছে জানতে চাচ্ছি, স্যার এই যে কম্বাইন্ড হারভেস্টার আমরা দেখছি যে ধান কাটা হচ্ছে, দেখলাম যে ধান কাটা হচ্ছে খুব কম সময়ে, কৃষক খুব দ্রুত তার ধানটা একদম বস্তাবন্দি বা গোলায় ভরতে পারছে। শুধু কম্বাইন্ড হারভেস্টার না, আরও বিভিন্ন যন্ত্রপাতি স্যার আপনারা হচ্ছে কৃষকদের জন্য এগুলো নিয়ে কাজ করছেন। এর বর্তমান অবস্থা কি, এবং মানে পরবর্তীতে স্যার আপনাদের ভাবনাটা কোথায় আছে, মানে আমাদের কৃষক আর কি কি পেতে যাচ্ছে? ধন্যবাদ। আমার অত্যন্ত স্নেহভাজন কৃষি কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা জনাব তালখা জুবায়ের নিউটন, সকলের কাছেই অত্যন্ত পরিচিত এবং বলবো যে সমাদৃত। আমাদের এই প্রকল্পের মাধ্যমে আমরা 12 ক্যাটাগরির যন্ত্র কৃষক পর্যায়ে সরবরাহের চেষ্টা করছি, এবং সরকার এই যন্ত্রপাতিগুলি কৃষক পর্যায়ে পৌঁছানোর জন্য ভর্তুকিতে সমতলে শতকরা 50% এবং হাওড় এবং উপকূলীয় এলাকায় শতকরা 70% ভর্তুকিতে এই যন্ত্রপাতিগুলি কৃষক পর্যায়ে বিতরণ করা হচ্ছে। মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এই যে কৃষকের মাঠে সোনালি ফসল ধান ফলে, সেগুলো অনেক সময় কিন্তু হাওড় এলাকায় আর্লি ফ্লাডের মাধ্যমে তলিয়ে যায়। সেটি থেকে কিন্তু বের হয়ে আসার জন্য এই কম্বাইন্ড হারভেস্টার আমরা মাঠ পর্যায়ে বিতরণ করছি, এবং এতে করে কৃষকগণ যেমন উপকৃত হচ্ছে, আমাদের কৃষিও কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যন্ত্রের পাশাপাশি আমাদের আরও কিছু যন্ত্রপাতি আছে, যেমন ধান রোপণের জন্য রাইস ট্রান্সপ্লান্টার, আলু উত্তোলনের জন্য আছে পটেটো ডিগার, তারপরে বেড প্লান্টার, তারপরে সিডার, ক্যারট ওয়াশার, এরকম আরও অনেকগুলো যন্ত্র, 12 ক্যাটাগরির যন্ত্র আমরা, মেজ শেলার, এগুলো আমরা ফল ফসলের জন্য যেগুলো লাগে সেগুলো আমরা কৃষকদের কাছে পরিচিত করানোর চেষ্টা করছি এবং কৃষক পর্যায়ে বিতরণের চেষ্টা করছি। এই যন্ত্রটি ইতোমধ্যে কিন্তু কৃষক পর্যায়ে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে এবং কৃষকের কাছে জনপ্রিয় হয়েছে। এটি নিয়ে আমাদের সামান্য একটু যে জায়গাটি এখনও চ্যালেঞ্জে রয়ে গেছে বলে আমরা মনে করি, সেটি হলো যে এই যন্ত্রগুলো নষ্ট হয়ে গেলে বা কোনো প্রবলেম দেখা দিলে তাৎক্ষণিকভাবে সমাধানের জন্য কিন্তু আমাদের মেকানিকের দরকার পড়ে, কিন্তু সেই মেকানিক আমরা অ্যাভেলেবল পাই না। যার কারণে আমাদের প্রকল্পের মাধ্যমেই 28 দিন ব্যাপী আমরা
মেকানিক প্রশিক্ষণ শুরু করেছি, সারা বাংলাদেশে এটি চলমান আছে, কিন্তু অনেক জায়গার ড্রাইভারগণ যারা এটি পরিচালনা করেন কিংবা এটি চালনা করেন তারা জানেন না। তো তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করতেছি যে 28 দিনের মধ্যে ওনারা কিভাবে ছোটোখাটো যদি যন্ত্রের ত্রুটি দেখা যায় কিভাবে সমাধান করা যায়, নিজেরাই যাতে সমাধান করতে পারে এবং শুধু নিজেরটা না, যাতে অন্যেরটাও সমাধান করতে পারে। একটা এলাকায় যদি একজন মেকানিকও থাকে তাহলে কিন্তু সে ওই এলাকার যে যন্ত্রপাতিগুলি আছে সেগুলি কিন্তু সে এটা যে কোনো প্রকার ত্রুটি হলে পরে সমাধান করতে পারবে। এবং শুধু তাই না, যদি কোনো স্পেয়ার পার্টস, যে যন্ত্রপাতিগুলো কী বলে স্পেয়ার পার্ট যেগুলো আপনার খুচরা যন্ত্রাংশ লাগে সেগুলো কিন্তু অনেক সময় আমাদের জানা থাকে না, কিন্তু যিনি মেকানিক উনি কিন্তু জানবেন যে এটা কোথায় পাওয়া যায়। এমনকি বাংলাদেশে এমনও হয় যেগুলো অরিজিনাল যন্ত্র কী বলে স্পেয়ার পার্টস, এগুলোর দাম অনেক বেশি থাকে, কিন্তু স্থানীয়ভাবে যেগুলো আপনার স্পেয়ার পার্টস তৈরি করা হচ্ছে একটা মেকানিক সেগুলোরও সন্ধান দেয় এবং সেগুলোর মাধ্যমে সে কিন্তু একজন উদ্যোক্তা হিসেবেও তৈরি হচ্ছে। এইভাবে আমরা আমাদের প্রায় 300 ব্যাচ মেকানিক, আমরা 300 ব্যাচ মানে এক ব্যাচে 30 জন, প্রায় হলো 9000 মেকানিক আমরা প্রশিক্ষণ করছি। আজকে চুয়াডাঙ্গায় শেষ হলো একটি সমাপনী, চুয়াডাঙ্গায় শেষ হলো, তারপরে মেহেরপুরে শেষ হলো, যশোরেও আজকে একটি ব্যাচ আজকে সমাপনী হলো। এইভাবে সারা দেশে এটি চলছে। আমাদের আরও একটি চ্যালেঞ্জ হলো যে শুধুমাত্র ধান কাটার যন্ত্র দিয়েই কিন্তু আমরা যান্ত্রিকীকরণের যে বিপ্লবের কথা আমরা বলছি সেটি হবে না। আমাদের যেটি করতে হবে সেটি হলো যে ধান রোপণের ক্ষেত্রে রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্র দিয়ে ধানের চারা রোপণ করতে হবে, অর্থাৎ একসাথে রোপণ হবে, একসাথে কাটা হবে। এবং সেই ক্ষেত্রে যদি আমরা এই ধরনের উদ্যোক্তা তৈরি করতে পারি যে একজন দায়িত্ব নেবেন যে আমি এই মাঠের বা 50 একরের এই মাঠের সকল চারা আমি উৎপাদন করব এবং আমার রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্র দিয়ে সকলের ইচ্ছা মতো চাহিদা মতো ভ্যারাইটি দিয়ে আমি ধানের চারা রোপণ করে দেব। সে চাইলে এটাও করতে পারে, একেবারে ধান গাছগুলোর যত্ন নিয়ে সার দিয়ে তার নিজের মেশিন দিয়ে কেটে দিয়ে সে একেবারে এই 50 একরে যে সমস্ত কৃষক আছে সকলের কাজটা সে নিজে করতে পারে। এতে করে কিন্তু তার লাভবান হচ্ছে, সে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হবে, পাশাপাশি যাদের কাজটি করে দিচ্ছে তাদেরও কিন্তু লাভ হচ্ছে, অনেক রকমের অর্থ সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে। এভাবে কিন্তু কৃষি এগিয়ে যাবে। তো আমরা আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। এক্ষেত্রে আমাদের সরকার আমাদের পাশে আছেন, আমাদের কৃষক যারা আছেন, আমাদের উদ্যোক্তা যারা পাশে আছে, সকলের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। আমরা আশা করছি বাংলাদেশে এই যে কৃষির যে বিপ্লবের পদধ্বনি শুরু হয়েছে, হয়তো এটি আগামী 5-10 বছর পরে আমাদের এই মাঠে আরও অনেক নতুন যন্ত্র আসবে, কৃষকগণ আরও এগিয়ে যাবে। বিশ্বের শীর্ষ দেশগুলো যেভাবে কৃষিতে এগিয়ে গিয়েছে, আমরা হয়তো সেই শীর্ষ দেশের মধ্যে ইতিমধ্যে আমরা শীর্ষ 10টি দেশের মধ্যে আছি, আমরা হয়তো আরও এগিয়ে যাবো কৃষির ক্ষেত্রে, আমরা সেরকমই মনে করছি। ধন্যবাদ স্যার, খুব চমৎকার বলছেন। স্যার আপনার কাছে আমাদের ডিজি স্যারের কাছে জানতে চাচ্ছি, স্যার আমাদের চুয়াডাঙ্গা অঞ্চল তো এই যে আউশ খুব ভালো আউশ হয়, আউশ ধান ক্ষেত্রে চুয়াডাঙ্গা হচ্ছে বিখ্যাত এবং আমরা লক্ষ্য করছি প্রচুর মেশিন, এই কম্বাইন্ড হারভেস্টার বড় বড় মেশিন শুধু চুয়াডাঙ্গা না বিভিন্ন জায়গা থেকে আসছে। এই যে ভাইরা আসছে হচ্ছে কোথা থেকে? যশোর থেকে কিন্তু চুয়াডাঙ্গাতে হচ্ছে ধান কাটার জন্য চলে আসছে। স্যার এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ধন্যবাদ। যে আমরা আসলে কৃষির যান্ত্রিকতা যে এগিয়ে যাচ্ছি তার প্রমাণ হলেই যে আমাদের এখানে আউশ ধান হয় প্রায় একেবারে 35,000 হেক্টর জমিতে আউশ ধান হয়েছে। এটা যদি আমি কম্বাইন হারভেস্টার দিয়ে কাটতে পারি, আমি আমনে এবং পরবর্তীতে ভুট্টায় যাবে এবং বিভিন্ন সবজি ফসল এই মাঠে চুয়াডাঙ্গা যে ফসলের যে বৈচিত্র্য, বিভিন্ন ফসলের এখানে আমরা কেটে লাগাতে পারি। এই জন্য যথাসময়ে যদি আমি ধান লাগাতে পারি এবং কাটতে পারি এবং এর মাঝে যদি আমি শর্ট ডিউরেশনের আমন করে সরিষাতে যেতে পারি, তৈল ফসল বৃদ্ধি যেটা আমাদের সরকারের প্রায়োরিটি, আমাদের কৃষিমন্ত্রী মহোদয় এবং আমাদের প্রধানমন্ত্রীর যে উদ্যোগ যে আমরা বাইরে থেকে তেল আনবো না, কাজে আমরা আমন করে যদি আমরা সরিষাতে যেতে পারি, পরবর্তীতে বড় জমি হবে, কিছু বড় হবে, কিছু ভুট্টা হবে, কাজে সব কিছু যদি আমি যন্ত্রপাতি দিয়ে করতে পারি, কৃষি যন্ত্র দিয়ে, তাহলে কিন্তু আমি 30-40 দিন সেভ করতে পারবো এবং এই সময়টাতে আমি তেল ফসল, সরিষা, সূর্যমুখী তিল এগুলো ফসল আমরা দিতে পারবো। কাজে আমাদের এই যে কৃষি যন্ত্রপাতি, কৃষি যান্ত্রিকতায় এই যে প্রকল্পের যে আমরা এখানে যে কার্যক্রম, আমরা মনে করি এটি সময় উপযোগী এবং এটি আমাদের আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রকল্প পরিচালক মহোদয় আমাদের মাঝে আছেন, তিনি আসছেন আমাদেরকে এই সহযোগিতা করার জন্য। আগামীতেও আমরা আমাদের এই চুয়াডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় আমাদের কৃষি যন্ত্রপাতির সংখ্যা আরও বৃদ্ধি পাবে, উদ্যোক্তা তৈরি হবে, সাথে সাথে আমাদের যে লক্ষ্য যে আমাদের কৃষি 2-3টা পরিবর্তে 4টা ফসল এবং তেল ফসল অন্তর্ভুক্তি, এটি আমাদের বাস্তবায়িত হবে এবং আমরা এগিয়ে যাব কৃষি নবধারায়। এইটা আমরা চুয়াডাঙ্গা কৃষি সম্পূর্ণ অধিদপ্তরের পরিচালক হিসেবে বলতে পারি। ধন্যবাদ স্যার। স্যার একটা বিষয় স্যার আপনি জানেন স্যার, বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি আমাদের কৃষকের সন্তান কিন্তু কৃষিকাজে যাচ্ছে না,
তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা অন্য কাজে কিন্তু শিফট হচ্ছে, তাহলে দিন যত যাবে লেবার সংকট কিন্তু তত বাড়বে, তাই না? কৃষি শ্রমিক কিন্তু আমরা দক্ষ কৃষি শ্রমিক, ঠিক আছে? কারণ একদম মাটি কাটা শ্রমিক আর কৃষি শ্রমিক কিন্তু একরকম নয়, কারণ কৃষিকাজ যেহেতু একটা টেকনিক্যাল বিষয়, তাকে এগুলো জানতে হয়। এবং আমরা স্যার লক্ষ্য করেছি যে আমাদের শিক্ষিত তরুণ ছেলেমেয়েরা কিন্তু কৃষিতে যুক্ত হচ্ছে। তার প্রমাণ হচ্ছে যে আপনি সামনে আগে আসেন, আপনি কি হচ্ছে মানে কৃষক না কৃষিকাজ করতেন বা কি, আপনার পরিচয়টা একটু বলেন। আচ্ছা, আমার নাম দীপরঞ্জন বিশ্বাস। আমি একজন কৃষক পরিবারের সন্তান। ছোটবেলা থেকে দেখেছি যে আমার বাবা এবং আমার দাদু তারা যেভাবে কৃষিকাজ করতেন, তাদের সাথে আমরা যখন কৃষিকাজ করছি এই অনুভূতিটা হয়েছে যে আসলে এটা অনেক কষ্টের এবং আবহাওয়া এবং অনেকগুলো বিষয় এর উপরে নির্ধারক হিসাবে কাজ করে। যখন আমি কাঁচি দিয়ে ধান কাটছি তখন দেখা গেল যে একটা দিন লেগে গেছে ধান কাটলাম, আর একটা দিন লাগলো পুরো শুকাতে, এর মধ্যে যদি বর্ষা আসে তাহলে সেই ফসলটা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় শেষ করার পর আমার কাছে মনে হয়েছে যে মানে মানুষের জন্য, কৃষকের জন্য কিছু করা প্রয়োজন। কোথায় পড়ালেখা করেছেন? আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স লেখা শেষ করছি। এখন কি কৃষিতে যুক্ত হলেন নাকি? হ্যাঁ, আমি কৃষিতে যুক্ত হয়েছি এবং আধুনিক এই যে কৃষি যান্ত্রিকরণ প্রকল্প, এটি একটি অসাধারণ প্রকল্প আমি বলতে চাই। বাংলাদেশে এটি খুবই কার্যকরী একটি দিক, কারণ এই মেশিনটি বাংলাদেশে আমরা প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলে, হাওড়ের বিশেষ করে অঞ্চলে আমরা কাজ করেছি। এমনও হয়েছে যে একদিন আগে বাঁধের বাঁধ ভেঙে পানি ঢুকে যাচ্ছে, তার আগের দিন আমরা হারভেস্টিং করছি, তার ফসলগুলো আমরা কৃষকের ঘরে পৌঁছে দিতে পারছি। তো এটা আমার কাছে মনে হয় অনেক বড় একটা প্রাপ্তি। কারণ কৃষকের হাওড়ে অঞ্চলে বলতে হয় বিশেষ করে, কারণ তাদের একটি ফসল, তাদের পানি থাকার কারণে তাদের কিন্তু আর কোনো ফসল হয় না, এবং এই একটি ফসল যদি তারা বাঁচাতে না পারে তাহলে তাদেরকে খাদ্য সংকটে করতে হয়। তো আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাবো, কারণ উনি এই প্রকল্পের দিক নির্দেশনা না দিলে, উনি যদি এই বিষয়গুলোকে সার্বিক তত্ত্বাবধান না করতেন, তাহলে হয়তো আমরা এত সুন্দর একটা আপডেট কম্বাইন হারভেস্টার পেতাম না। আপনি যে মেশিনটি কিনেছেন, আপনি যদি এই মেশিন ব্যবহারের কারণে আপনার লাভ কেমন হচ্ছে এটি আপনি কীভাবে বলবেন? আচ্ছা, ধন্যবাদ স্যার। এই মেশিনটির একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই অধিক সময় অনেক বেশি কাজ করতে পারে। অর্থাৎ আমরা যদি এর মানে কার্যক্রম দেখি তাহলে 1 ঘন্টায় 2 একর ধান কাটতে পারে। এই যে সময় কম, এবং একটি মেশিন 100 শ্রমের মজুরির সমান, তো এই শ্রমটা ক্যালকুলেশন করে অর্থ কিন্তু অনেক বেশি হয়। অর্থাৎ একটা মেশিন যদি একটা দিনে 100 শ্রমিকের কাজ করে, 100 শ্রমিক যদি 700 টাকা করেও পাই তাহলে কিন্তু 70,000। আচ্ছা, এগুলো তো আমরা হচ্ছে একদম খাতা কলমের হিসাব আপনি হচ্ছে বললেন। আপনি তো আপনার বাড়ি কোথায়? যশোর। আপনার যশোর। আপনি যে মেশিনটা এখন চুয়াডাঙ্গাতে নিয়ে আসছেন, এখানে ধান আছে, আপনার দিনে কত বিঘা আপনার মেশিনটা ধান কাটতে পারছে, মানে এবং আপনার কেমন একটা প্রফিট আসছে সেই বিষয়টা একটা স্বাভাবিক একটা ধারণা দেন। আমরা হচ্ছে যেভাবে ধান আছে যেভাবে কাটছি, আমরা দিনে 15 থেকে 16 বিঘা ধান কাটতে পারছি। 15 থেকে 16 বিঘা হচ্ছে ধান কাটতে। এর জন্য আপনার খরচটা কত হচ্ছে? খরচ হচ্ছে 11 থেকে 12,000 টাকা। তেল বৃদ্ধির কারণে 11 থেকে 12,000 টাকা তেল বৃদ্ধি, এবং ওই যে আপনার যে কাজ করছে তার খরচ সব মিলাই মেইনটেনেন্স যা বললাম যে 16 বিঘা আপনার 12,000 টাকা খরচ হচ্ছে। জি। আপনি এর বিনিময়ে আপনি বিঘা প্রতি কত পড়ে? বিঘা প্রতি স্যার কাটছে 1800 টাকা করে। 1800 টাকা করে হচ্ছে বিঘা প্রতি। 16 বিঘা 2000 টাকা করে হলে 32,000 টাকা। 12,000 টাকা গেলে তার থাকে হলো 20,000 টাকা দিনে। 20,000 টাকা। এছাড়া কম বেশি হয়। এটা গড়ে আমরা হচ্ছে একটা হিসাব। আপনি এখানে কতদিন ধান কাটতে পারবেন বলেন? স্যার আমি মনে করছি এখানে আমি 20 দিন থেকে 25 দিন আমি ধান কাটতে পারবো। 20 দিন হলে পরে একদিনে 20,000 হলে তো 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা। 3-4 লক্ষ টাকা আপনি আউশ মৌসুমে কাটতে পারবেন। জি স্যার। এবং যখন আমরা বোরোতে যাব তখন কিন্তু শ্রমের মূল্য বেশি হবে এবং তখন আরো বেশি মূল্য আরো বেশি পাওয়া যাবে। আমরা ধান কাটতে পারবো। তার মানে আপনি 3 মৌসুম কাটলেই তো আপনি যে টাকা দিয়ে হচ্ছে মেশিনটা নিয়েছেন, কারণ সরকার তো আপনাকে ভর্তুকি দিয়েছে প্রায় 15 লক্ষ টাকা মতো, তাই না? আপনার মানে 3টা মৌসুম কাটলেই তো আপনার টাকা মৌসুম মানে 1 বছর। 1 বছরই তো আপনার টাকাটা উঠে আসছে। হ্যাঁ স্যার, ক্যালকুলেশনে তাই হওয়া উচিত এবং তাই সেটাই যদি হচ্ছে। সবকিছু স্বাভাবিক থাকে আর কি। সঠিক। আপনি ধানের পর্যাপ্ত জমি যদি পান, আবহাওয়া যদি ঠিক থাকে, এই কমিউনিকেশন গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা এমন না আমি মেশিন কিনলেই সবাই ডেকে নিয়ে যাবে তা না। আপনাকে তো যোগাযোগ করতে হয়েছে, তাই না? যে ওখানে ধান আছে, ওখানে যাবো, সে কৃষি অফিসারের সাথে কথা বলতে। আর একটা মূল বিষয় হলো যে অনেকেই যন্ত্রটা কিনে একজনের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে রাখে। উনি আর এটার সাথে জড়িত থাকে না। উনি মনে করেন যে আমি যন্ত্র দিয়ে দিলাম, আমার লাভ আসতে থাকে। আসলে তারাই লাভবান হয় যারা এই যন্ত্রটা নিজে পরিচালনা করে, আইদার সাথে থাকে কিংবা কাউকে দেয়, তার সাথে উনি পাশে থাকেন।
তাহলে কিন্তু এই যে কমিউনিকেশনের বিষয়টা, কার জমিতে আমি পরে কাটবো, কার সাথে যোগাযোগ করবো, এটি কিন্তু সবসময় যিনি ড্রাইভার তার পক্ষে কিন্তু হয়ে ওঠে না। তার মানে হলো যে এই যন্ত্রটা আমরা মনে করি তিনি কিনবেন যিনি সময় দিতে পারবেন, সময় দিতে পারবে, right? অর্থাৎ তিনি পরিচালনা করবেন কিংবা তিনি সময় দিতে পারবেন। না হলে পরে একটা যন্ত্র কিনে একজনের কাছে আমি দিয়ে দিলাম, এই যন্ত্রটার স্পেয়ার পার্টস নষ্ট হয়ে গেল বা কোনো কিছু নষ্ট হয়ে গেল, যে না এটা দিয়ে তার কোনো কাজ হয় না। বা কেউ যদি মনে করে থাকে যে এই যে আমার 15 লক্ষ টাকার মতো ইনভেস্ট করলে আমার 1 বছরে আবার 15 লক্ষ টাকা উঠে আসছে, এটা খুবই লাভজনক। পৃথিবীর কোনো ব্যাংক নাই যে যা দেবো ডবল মানে এক পরিমাণ চলে আসবে, সেটা কিন্তু হবে না। মানে টাকা খাটানোর জায়গা হিসাব করে ভাবলে হবে না। সত্যিকার অর্থে কৃষিকে ভালোবেসে যদি থাকতে পারে, যদি ওনাকে কিন্তু থাকতে হচ্ছে এখানে, উনি 1 মাস থেকে যদি 3-4 লক্ষ টাকা এখান থেকে প্রফিট বের করতে পারে, আর কি দরকার? না সেটাই, ওনার যদি 1 বছরে এটার টাকাটা চলে আসে, এটা তো আগামী 10-15-20 বছর চলবে। এক্স্যাক্টলি স্যার, এটার লাইফ টাইমটা অনেক বেশি। আমরা একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, তার মানে এই বিষয়টি উনি দারুণভাবে আমি বলবো যে একটি ভালো সিদ্ধান্ত নিয়েছেন। অনেক ধন্যবাদ স্যার। স্যার আমাদের মাঝে যেই কৃষকের জমিতে মেশিনটা এখন আছে, মানে কাটা হচ্ছে আর কি, হ্যাঁ, মিজানুর রহমান আমাদের কৃষক ভাই আছেন। কৃষক ভাই, আপনার কাছে হচ্ছে জানতে যাচ্ছি, এই যে আপনার যে জমিতে ধান কাটছে, তাই না, কতটুকু জায়গায় ধান কাটা হয়েছে আর কতটুকু বাকি আছে সেটাকে বলো। আমার 6 বিঘা কাটা হয়েছে আর 3 বিঘা আছে। আর 3 বিঘা বাকি আছে। যদি আমাদের যারা এই ভিডিও দেখছেন, ঠিক আছে, তাদের জন্য যদি আপনি যদি বলেন যে মেশিনে কাটায় আপনার কত খরচ পড়লো, আর যদি মেশিনটা না পেতেন, যদি লেবার দিয়ে কাটতেন, সেক্ষেত্রে কত খরচ হতো, সেই বিষয়টা বললে মানুষ একটু ধারণা পাবে। তো 9 বিঘা ধান কাটতে আমার 40,000 টাকা খরচ হতো। 40,000 টাকা মানে 90টা লেবার লাগতো আর কি। 9 বিঘা 10টা করে জন আমার লাগতো। প্রতি বিঘায় 10টা করে জন লাগে। জন আমার এটার হিসাব আছে 500 টাকা করে হলে ওটা টাকা আসছে কত, 45,000 টাকা মানে খরচ হইতো আমার। স্যার এখানে একটা কথা আছে স্যার, স্যার যদি কম্বার হারভেস্টার না আসতো তাহলে আমাদের এই লেবারের মূল্য 1,000 টাকা প্লাস হয়েছিল গত বড় হইতো, তার আরো বৃদ্ধি পেতো। 90,000 নয়, 1,80,000। একজন লেবার ওই সময় বৃষ্টি হয়েছিল তো 2 মনের বেশি ধান হারভেস্টিং করতে পারেনি, অথচ দেওয়া লেগেছে 1200 টাকা 1,000 টাকা। সে জায়গায় আমার 18,000 টাকায় হয়ে যাচ্ছে। 18,000 টাকা। আপনার বিঘা প্রতি কত করে নিচ্ছে ওনারা? 1800 টাকা নিচ্ছে। 1800 করে নিচ্ছে। একদম ধান কি আপনি যেখানে চাচ্ছেন সেখানে নামাই দিচ্ছে, একদম ছাড়াই মারাই হয়ে কাটছে। 1 বিঘা যেখানে নামাই দিলাম, ওরা ড্রাইভার সেখানে কোনো কথা বললো না, সেখানে নামাই দিলাম আর এর মতো গাড়ির কাছে। কত সময় লাগছে ধান ই করতে এটা আপনার? 1 বিঘা ধান কাটতে এই 6 বিঘা করছেন, কত সময় লাগছে? 6 বিঘা আধা ঘন্টা করে লাগছে। 1 বিঘা আধা ঘন্টা করে লাগছে। 1 বিঘা মানে নামানো টামানো সবকিছু মিলে, তাই না? মানে সেট করতে একদম মানে রেডি করতে লাগছে। আমি একটা 500 টাকার হিসাবেও আমি একটা 1 বিঘা করেছি, কত সময় আধা ঘন্টা মতো লাগছে ধান নামানো। হিসাবেও যদি আমি বলি তাহলে ওনার 90টা লেবার 500 টাকা হলে 45,000 টাকা। উনি যদি দিয়ে থাকেন 9 × 18,000 টাকা, 20,000 টাকায় ধরলাম, তাহলে 45,000 বিয়োগ হলো 20,000, 25,000 স্যার। তাহলে ওনার 25,000 টাকা লাভ। 25,000 টাকা লাভ। এখানে শুধু এই টাকা লাভের বিষয় না, বিষয় এই যে মেঘ আকাশে যে কোনো সময় বৃষ্টি নামবে, তার শুকনো ধান, সে যে আজকে একদিনের ভিতর 9 বিঘা কেটে ফেলতে পারছে। সমস্যা আছে, আমি লেবার দিয়ে ধান কাটলে ওই ধানগুলো বাসায় নিয়ে যে শুকায়ে পরে আবার উড়াতে হইতো। আর এইখানে উড়াতে পুরো প্রয়োজন নেই, একবারে বাজার যায়। ওখানে একটা লেবার খরচ, এই জায়গাও কিন্তু লেবার একদম ওটা বেঁচে যাচ্ছে। বাসায় মা বোনেরা আবার এটাকে পরিষ্কার না করলে তো বাজারে আবার একটা এক্সট্রা সময় যেতে হয়, এবং যদি ওয়েদার ভালো না হয় তাহলে সেটা যে কোনো সময় বৃষ্টি নামবে, তাহলে আমাদের 3-4 দিক থেকে হচ্ছে লাভ। আরেকটা পয়েন্ট আছে স্যার, হ্যাঁ স্যার নিচের দিকে তাকান স্যার, ধানের এতটুকু অংশ 3 ইঞ্চি আছে স্যার। এই জমিতে যদি এইভাবে রাখা হয় কয়েকবার, আর জৈব সার দেওয়ার প্রয়োজন নেই। আমার জৈব সার বেড়ে যাবে। এটা কি আপনার খড় হচ্ছে, বিচলি হচ্ছে? বিচলি পাচ্ছেন না, সেটাও কি বিক্রি হবে? এটা বিক্রি হবে, সেটা তো সেখান থেকে তো একটা লাভ। সেখান থেকে। তাহলে আমরা যদি মোটা দাগে হিসাব করি, এক হচ্ছে ওনার এই যে 9 বিঘা, মিজান সাহেবের হচ্ছে 9 বিঘা জমির ধান সে একদিনেই হচ্ছে কেটে ফেলতে পারছে। দ্বিতীয় হচ্ছে তার প্রায় ডবল হচ্ছে টাকা হচ্ছে সেভ হচ্ছে, তাই না? যে টাকাটা খরচ হচ্ছে তার ডবল খরচ হতো যদি আমরা হচ্ছে করি। আর তৃতীয় হচ্ছে যে কি, খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই সে ছাড়াই বাছাই হয়ে তার বাসায় একদম গোলা ভর্তি হয়ে যাচ্ছে, তাই না? মানে প্রাকৃতিক দুর্যোগও তার সমস্যার
করতে পারছেন। তা আপনি কি খুশি এই মেশিন আপনার যে কাজ করছে এই জন্য? স্যার উনি চাষি করতো না এই ধান যদি কম্বাইন হারভেস্টার না এত ধান লাগাতাম না। আমি এত ধান লাগাতে না। এর জন্যই আমি লাগাইছি এটা। আমার অনুরোধ হলো আপনি এর পরবর্তীতে ওই যে ধান রোপণ করার যে মেশিন রাইস ট্রান্সপ্লান্টার এই যন্ত্র দিয়ে ধানের চারা রোপণ করবেন এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে ধানের চারা রোপণের জন্য ওই রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্র দিয়ে ধান যাতে রোপণ করে সেজন্য সবাইকে উৎসাহ করবেন। তাহলে আমাদের এই ধানের চারা রোপণও হবে মেশিনে, কাটাও হবে মেশিনে, আর কোনো টেনশন থাকবে না। এবং এর মধ্যে আমরা আরেকটা ফসলও নিতে পারবো, 30-40 দিন জল করতে পারি, সরিষা সহ যে অন্যান্য যে সবজি বা যেটা করতে চান 40 দিন আমরা তো হচ্ছে ইউ করতে পারি, যেহেতু উঁচু জমি আমরা ধনে পাতা করতে পারছি, তাই না? ধনে পাতা সহজে ধনে পাতা করতে স্যার হচ্ছে তো আমাদের এখানে। ঠিক আছে স্যার, স্যার এটা ফিনিশিং করে দিন স্যার। আমরা এই কৃষি উদ্যোক্তা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র যিনি আমাদেরকে এরকম একটি স্বপ্ন দেখাচ্ছেন যে যারা শিক্ষিত তারাও কৃষির সাথে সম্পৃক্ত হবেন, আর যে যার ধান কাটছেন এরকম যে নির্মল হাসি, এই নির্মল হাসি সারা বাংলাদেশে সকল কৃষকের মুখে আসুক, সকল কৃষকের মুখে ছড়িয়ে পড়ুক। যান্ত্রিকীকরণ কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের পক্ষ থেকে আমি সবার জন্য এরকম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ স্যার।